হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। বাংলাদেশ ইলেকট্রনিক্স 3.0 পক্ষ থেকে আপনাদেরকে জানাই শুভেচ্ছা অভিনন্দন। তো বন্ধুরা, আজকে বহুদিন পর আমাদের কাছে একটা এনার্জি লাইট আসছে, যার নাম হচ্ছে নাম দেখাইতেছি ট্রাস্টিকের। এটা আগের যুগে মানে আগে যে এলইডি লাইটগুলো বাইর হইতো মানে প্যাঁচের, সে লাইটগুলা। তো বন্ধুরা, এই লাইটটা নষ্ট, এই কারণে আমাদের এ বাইরে আনছে ঠিক করার জন্য। তো ভাই, এটা নষ্ট হয়েছে কোন দিন? আজকে এটা আচ্ছা। তো ভাই আনছে লাইটটা নষ্ট, এই কারণে আমরা এটা সর্বপ্রথম এই যে মুখটা খুললাম, এখন আমরা চেক করি নাই। তো গাইস, আমি চেক একটা লাইট কিভাবে ঠিক করতে হয়, কিভাবে চেক করবেন, আমি আপনাদেরকে দেখাইতেছি। তো গাইস, সর্বপ্রথম একটা অ্যাভোমিটার নেবেন। অ্যাভোমিটার নিয়ে লাইটটার দুইটা প্লাইমিং চেক করবেন। চেক করার পরে দুটা প্লাইমিংয়ের মধ্যে যেটা মিস করবে, যেটার মধ্যে লাইন থাকবে না, সেটা আপনারা এভাবে প্লাস দিয়ে আপনারা সংযোগ করে দিবেন। তখন আপনাদের সিরিজ লাইনটা পেয়ে যাবে। তো বন্ধুরা, এভাবে আপনারা একটা এনার্জি লাইট ঠিক করবেন। তো আমি তো বিস্তারিত দেখাইছি বন্ধুরা। দেখেন, এই যে প্লাস দিয়া আমরা দুইটারে শর্ট করে দিছি, মানে দুনো প্লাইমিংটা শর্ট করে দিছি, এই কারণে আমাদের সিরিজ লাইনটা পাইয়া গেছে। এখন আমরা মুক্কাটা লাগাইতেছি, এই যে লাগাইতেছি। এই দেখেন, আমরা মুক্কাটা লাগাইছি, একদম ফিটিং করে আলাইছি। এখন আমরা যদি চেক করে দেখবো আমাদের লাইটটা 100% ঠিক হয়ে গেছে। তো গাইস দেখেন, আমরা এখন সিরিজ দিয়ে চেক করতেছি। সিরিজ দিয়ে চেক করো। আমাদের এখন সিরিজ লাইনটা দেওয়া হয়েছে। এখন গাইস দেখেন, আমরা আমারে দেখান আমারে দেখান এই যে গাইস, এখন এই দেখেন, এই যে ওই যে সিরিজ লাইনে এখানে কোনো ধুনপুন হয় না, সব রিয়েল কাজ হয়। এই যে গাইস, আমাদের লাইটটা জ্বলতেছে, দেখেন। আবার দাও, আবার জ্বালাও। দেখেন, আমরা অবশেষে লাইটটা ঠিক করতে সক্ষম হয়েছি। আরেকটা লাইট দিছে, এই লাইটটা আপনাদেরকে আমি দেখাইতেছি, কারণ ওটাই সমস্যা। তো গাইস, আরেকটা আমাদের এলইডি লাইট আসছে, সেটা নষ্ট কোনটা এ দেখাও তো, নষ্ট কোনটা? এই যে নষ্ট, এটা তুমি কেমনে বুঝছো এটা নষ্ট? এটা আমরা মিস্ত্রি আমরা বুঝছি, তারপরে আমরা যারা আমাদের অডিয়েন্স আছে তাদের উদ্দেশ্যে বলতেছি, আপনারা সবসময় প্রথমে লাইটটা খুলবেন। লাইটটা যখন এরকম থাকবে, লাইটটা প্রথম খুলবেন। খোলার পরে আপনারা যদি যাদের মিটার নেই, তারা অবশ্যই তারা দেখবে যে লাইটটা আসলে কোনটা একটু সমস্যা আছে। সমস্যা যেমন এই যে আমরা সমস্যাটা ধরতে পারিছি। এই দেখেন, এই লাইটটা স্পট পড়ে গেছে। হ্যাঁ, ও সবগুলা ভালো। আর ওই লাইটটার মধ্যে একটা দাগ, একটু জুম করে দেখান। হ্যাঁ, দেখাইতেছি। তো এই লাইটটা মূলত আপনার ভিতরে যে যেটা জ্বলে ওইটা কাটতে গেছে, কারণে কালো হয়ে গেছে। তো এখন আমরা যদি এটা মানে ছাটাইয়া ফালাই যদি আমরা শর্ট করে দিই, তখন আমাদের এই লাইটটা ঠিক হয়ে যাবে। তো গাইস দেখেন, আমরা কিভাবে লাইটটা শর্ট করি এবং এটা ছাটাই ফালাই। দেখেন, এই যে এটা আমরা ছাটাই ফালাইছি। একবার ওয়াশ করো, একটু ভালো করে ওয়াশ করো। হ্যাঁ, ওয়াশ করছো। এখন তাঁতাল গরম দাও, যে তাঁতাল দিয়ে জ্বালাই করবে না, তাঁতালটা গরম দাও। তো গাইস, এখন আমরা তাঁতালটা গরম দিতেছি। হ্যাঁ, তাঁতালটা গরম দিতেছি। তো এখন আমরা তাঁতাল দিয়ে এটা জ্বালাই করে দেব। তো গাইস দেখেন, এই যে আমাদের এখানে যে জ্বালাইটা দিতেছে, এখানে শর্ট করে দিতেছে। তো হ্যাঁ, শর্ট করা শেষ। আর দিও না। তো গাইস, অবশেষে আমাদের লাইটটা ঠিক হয়ে গেছে, যেহেতু এখানে একটা জ্বালাই দিছে। আগে একটা এখান দিয়ে নষ্ট হয়েছে, ওটা জ্বালাই দিছে। আর এখন একটা নষ্ট হয়েছে, এখানে এটা জ্বালাই দিছে। তো আমাদের এখানে মূলত লাইটটা দুইবার রিপেয়ারিং করা হয়েছে। তো এখন গাইস, আমরা লাইটটা আপনাদেরকে জ্বালাইয়া দেখাবো আমাদের লাইটটা ঠিক হয়েছে কিনা। তো গাইস দেখেন, আমরা লাইটটা জ্বালাইতেছি। এই যে গাইস দেখেন, আমাদের লাইটটা ঠিক হয়ে গেছে। তো আজকে আমরা একসাথে একটা এলইডি আর একটা এলইডি প্যাঁচের আমরা দুটা লাইট আজকে ঠিক করতে সক্ষম হয়েছি। তো গাইস, আপনারা যারা এরকম লাইটে নিয়ে সমস্যা পড়েন, আপনারা ঘরে বসে এভাবে লাইটগুলা ঠিক করতে পারবেন। আপনাদের এরকম ছোট একটা
হলে চলবে। তো গাইস এ ধরনের লাইটগুলা এখন আমি তো দেখাইছি কিভাবে ঠিক করে, তো আপনারা এভাবে ঘরে বসে লাইটগুলা ঠিক করতে পারবেন। তো ভিডিওটা ভালো লাগলে সবাই লাইক কমেন্ট শেয়ার করবেন, আর আমাদের বাংলাদেশ ইলেকট্রনিক্স 3.0 চ্যানেলটা সাবস্ক্রাইব করে সবসময় পাশে থাকবেন। সবাই ভালো থাকবেন, আজকে এ পর্যন্ত, আল্লাহ হাফেজ।